হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো ইনমেন্সের নতুন একটা মডেল E12। তো আসলে এই মডেলটা একদমই নতুন। তো যারা খুব কম প্রাইজে হ্যান্ডসেট কিনতে চান, এই ভিডিওটা শুধু তাদের জন্য। এই হ্যান্ডসেটটির মূল্য মাত্র 3350 টাকা। আপনারা 3350 টাকায় মোটামুটি খুব ভালো মানের একটা স্মার্টফোন আপনারা কিনতে পারবেন। এবং হ্যান্ডসেটটিতে আপনারা 12 মাসের ওয়ারেন্টি সার্ভিস পাবেন, 1 বছর 2 মাস। খুব ভালো একটা সেট। তো বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে একটু কষ্ট করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশনটা অন করে দিন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা, আপনারা সেটটিতে পাচ্ছেন এর ডিসপ্লে হচ্ছে 5 ইঞ্চি ডিসপ্লে এবং এর অ্যান্ড্রয়েড ভার্সন হচ্ছে 6.0 নওগাট ভার্সন এবং এর প্রসেসর হচ্ছে কোয়াড কোর প্রসেসর এবং এর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 5 মেগাপিক্সেল এবং ব্যাক ক্যামেরা 5 মেগাপিক্সেল এবং এর র্যাম হচ্ছে 1 জিবি র্যাম এবং রোম হচ্ছে 4 জিবি এবং ফেস আনলক, আপনারা ফেস আনলকও করতে পারবেন এবং 2 সিম কার্ড ইউজ করতে পারবেন এবং এর ব্যাটারি হচ্ছে 2000 mAh এর ব্যাটারি। তো মোটামুটি আপনারা খুব কম প্রাইজে আপনারা মোটামুটি খুব ভালো একটা স্মার্টফোন আপনারা কিনতে পারবেন, আপনারা যারা কম দামি সেট কিনতে চান। তো বন্ধুরা, তাহলে হ্যান্ডসেটটি দেখুন। তো বন্ধুরা, দেখতেই পারছেন হ্যান্ডসেটটি খুব সুন্দর একটা স্মার্টফোন, ডুয়েল লেন্স, দেখুন ব্লু কালার। তো আপনারা মোটামুটি কম প্রাইসে খুব ভালো মানের একটা হ্যান্ডসেট আপনারা কিনতে পারবেন। দেখুন এর কিগুলো কিন্তু স্মার্ট কি। এটা হচ্ছে ব্যাটারি, 2000 mAh এর ব্যাটারি, ডাটা কেবল, এটা হেডফোন, এটা হচ্ছে চার্জার এবং আপনারা সাথে ডবল ব্যাটারি কভার ফ্রি পাবেন, আপনারা 2টা ব্যাটারি কভার ফ্রি পাবেন। দেখুন আপনার এটা আপনাদের এক্সট্রা কিনতে হবে না, এটা আপনারা ফ্রি পাবেন এবং আপনারা একটা স্ক্রিন প্রোটেক্টর ফ্রি পাবেন, এটা আপনাদের এক্সট্রা কিনতে হবে না, এটা আপনারা কাচের উপর ইউজ করবেন। তো বন্ধুরা, আপনারা চাইলে হ্যান্ডসেটটা কিনতে পারেন এবং কেনার আগে অবশ্যই আপনারা দেখে কিনবেন এবং আপনারা চাইলে যে কোনো দোকানে গিয়ে আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে বলবেন না, কারণ আপনারা সাবস্ক্রাইব করলে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সেগুলো আপনারা সাথে সাথে পেয়ে যাবেন এবং ভিডিওগুলো সবার আগে দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কথা নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।